হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখুন আজ কিন্তু কিসের ভিডিও নিয়ে চলে এসেছি আপনারা দেখেই বুঝে ফেলেছেন। আপনারা আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করেছেন যে বিড়ালদেরকে কিভাবে গোসল করাতে হয় এবং কোন নিয়মে গোসল করাতে হয়, কিভাবে গোসল করলে ওদের ঠান্ডার সমস্যা হয় না। তো আজ আমি সেটা ক্লিয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটা মেক করে ফেলেছি। এই যে আমার বড় বাবু পিকাচু, আজ ওকে আমি গোসল করিয়ে দিব এবং বিড়ালের গোসল সম্পর্কে সব ধরনের টিপস এবং তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে আমি বিড়াল সম্পর্কে সব ধরনের তথ্য মোটামুটি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি সেই তথ্যগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি হালকা গরম পানি এবং ঠান্ডা পানি মিক্স করে কুসুম গরম যেন হয় সেরকমভাবে পানিটা রেডি করে নিচ্ছি। গরমকালে খুব বেশি গরম পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ গরমকালে প্রচুর গরম পড়ছে এখন আমাদের, তাই আমি একটু ঠান্ডা করেই পানিটা নিয়েছি হালকা কুসুম গরম করে। আর বিড়ালদের যে শ্যাম্পু পাওয়া যায় সেই শ্যাম্পুটা দিয়ে আমি পানিটা ফেনা করে নিয়েছি। এখন আমি আমার ছোট্ট মনি না, ও এখন বড় হয়ে গিয়েছে, ও এখন মাম্মি, ওকে বসিয়ে দিলাম। পিকাচু কোনো সময়ই গোসল করতে পছন্দ করে না, ওর ভালো লাগে না, ও পানি একেবারেই লাইক করে না। তো সেই জন্য আমি ওকে এভাবে হালকা হালকা করে পানি দিয়ে মাথাটা এভাবে উঁচু করে রেখে সুন্দর মতো গোসল করিয়ে দেওয়ার চেষ্টা করি। বিড়ালদের যখন গোসল করাবেন অবশ্যই খেয়াল রাখবেন গলার নিচ থেকে কানের উপরে যেন পানি আর না ওঠে। সাবান বা পানি যেটাই দিবেন ওদের মাথাটা উপরে রেখে আপনারা নিচের অংশে সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন বা ব্রাশ করে দিবেন, যেটাই দিবেন শ্যাম্পু সাবান সুন্দরভাবে এভাবে দিবেন, গলার উপরে যেন পানি না ঢুকে। কারণ গলার উপরে পানি চলে গেলে কানে পানি চলে যাবে, আর কানে পানি চলে গেলে কিন্তু বিড়ালের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, এমনকি বিড়ালের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। বিড়াল এমনিতেই পানি লাইক করে না, তাই আপনারা কি করবেন, একটা বড় বিড়ালকে আপনি মাসে গরমকালে 2 থেকে 3 বার গোসল করিয়ে দিতে পারেন একটা নির্দিষ্ট ডেটে। গরমকালে আমি আমার বড় বিড়ালকে মাসে 2 বার, খুব বেশি গরম পড়লে 3 বা 4 বার করিয়ে থাকি, কিন্তু সাধারণত আমি কিন্তু 2 বারই গোসল করিয়ে থাকি। তাই আমার বিড়াল আল্লাহর রহমতে সবসময় সুস্থ স্বাভাবিক থাকে। ওর আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো ধরনের ঠান্ডার সমস্যা আমি ফেস করি নাই। বিড়াল কিন্তু খুব ক্লিন প্রাণী, ওরা ওদের শরীরটাকে চেটে খুব সুন্দর করে পরিষ্কার করে রাখে, তাই ওদের খুব বেশি কিন্তু গোসলের প্রয়োজন হয় না। আর আপনারা গোসল ছাড়া কিভাবে বিড়ালকে একেবারে সুন্দর ক্লিন করতে পারবেন সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি এর আগে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। গোসল ছাড়াও ওরা জীবাণুমুক্তভাবে কিভাবে খুব সুন্দরভাবে ক্লিয়ার থাকতে পারে সেটাই আমি ওই ভিডিওতে ডিটেলে দেখিয়ে দিয়েছি। তো দেখুন আমি কিন্তু সাবান পানির পর বা শ্যাম্পু দেওয়ার পর খুব সুন্দরভাবে ওর শরীরটা পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে দিচ্ছি। এই পানিটাও কিন্তু কুসুম গরম পানি, একেবারে হালকা কুসুম গরম, যেন একদম গরম না থাকে সেরকমটা আপনারা খেয়াল করেই বিড়ালের গোসল করাবেন, কারণ খুব গরম পানিতে কিন্তু ওদের সমস্যা হয়। তাই আমি মাথার নিচ থেকে পানি ঢেলে খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, আর ওর নাক মুখ চোখ আমি নিজের হাতের সাহায্যে কিন্তু পরিষ্কার করে দিচ্ছি, কারণ মাথার উপরে বিড়ালের কোনোভাবেই সরাসরি পানি ঢেলে দিবেন না। সরাসরি পানি ঢেলে দিলে কিন্তু বিড়ালের কানে পানি চলে যাবে, ওর শারীরিক অনেক ধরনের সমস্যা হবে। তাই সব সময় আপনারা গলার নিচ থেকে পানি ঢেলে সুন্দর মতো পরিষ্কার করে এভাবে চিপে দিবেন শরীরটা। গোসল করানোর পর কিন্তু আপনি সাথে সাথে ওর শরীরটা সুন্দর মতো তোয়ালে বা গামছা দিয়ে পরিষ্কার করে মুছে দিবেন। আর সম্ভব হলে অবশ্যই রোদে নিয়ে গিয়ে মুছাবেন। আমি কিন্তু ওকে গোসল করিয়ে সবসময় বারান্দায় এরকম কড়া রোদে নিয়ে আসি। আর যেদিন ঠান্ডা পড়ে বা বৃষ্টি পড়ে আমি কিন্তু কখনোই এরকম দিনে বিড়ালকে গোসল করিয়ে দেই নাই, কারণ যেদিন অনেক বেশি কড়া রোদ পড়ে আমি সেদিন ওদের গোসল করিয়ে দিই যেন শরীরে পানিটা না বসে যায়। তাই আমি এখানে নিয়ে আসছি, আজকে প্রচণ্ড গরম এবং রোদ, সেই জন্য আমি ওদের গোসলটা করিয়ে দিয়েছি। তো দেখুন আমি এখন সুন্দর করে একটা মোটা টাওয়েল দিয়ে ওকে মুছে দিচ্ছি। শীতকালে আমি হেয়ার ড্রায়ার দিয়ে ওদেরকে শুকিয়ে দিই, আর যেহেতু প্রচণ্ড গরম বারান্দায় বসা যাচ্ছে না এরকম গরম, তাই আমি চেপে চেপে ওর শরীরটা মোটা একটা টাওয়েল দিয়ে খুব ভালোভাবে মুছে দিচ্ছি যেন পানি না থাকে। আর কান চোখ মুখ খুব ভালোভাবে আপনারা মুছে দেওয়ার চেষ্টা করবেন যেন কোথাও পানি না থাকে। বিড়াল কিন্তু পানি একেবারেই পছন্দ করে না, হাতে গোনা কিছু বিড়াল আছে হয়তো পানি পছন্দ করে, তবে আমার বিড়াল তো একেবারেই পছন্দ করে না। আজ কিন্তু আমি মা মেয়ে দুজনকেই গোসল করিয়ে দিয়েছি, তারা কিন্তু এখন সুন্দর করে রোদে শুয়ে শুয়ে শরীরটা মুছে নিচ্ছে। দেখুন আমার দুষ্টুমণি মাম্মির ভেজা নেঞ্জু নিয়ে খেলা করছে।
তো দেখুন আমার বিড়ালটা এখন শরীরটা নিজে নিজে চেটে চেটে শুকিয়ে ফেলছে রোদে বসে। আপনারা কিন্তু রোদে দিনে এভাবে গোসল করালে আপনার বিড়াল সব সময় সুস্থ স্বাভাবিক থাকবে। এভাবে নিয়ম মেনে যদি আপনি গোসল করান বা ক্লিন করেন তাহলে কিন্তু আপনার বিড়ালকে আর ডাক্তারের কাছে নিতে হবে না। আশা করি সবার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।